হ্যালো ফ্রেন্ডস, তাহলে আজকে আপনাদের স্বাগত WTH এক্সপেরিমেন্টে। আজকে আমরা যে জিনিসটা বানাতে চলেছি সেটা আপনাদের ঘরে খুবই কাজে লাগবে এবং খুবই ইউজফুল হবে আপনাদের জন্য। তাহলে শুরু করা যাক এই নতুন ভিডিও। তো আমার এইটা বানাতে গেলে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা বোতল। তো আমি এক্ষুনি একটা বোতল নিয়ে আসছি। তো এই বোতলটা দিয়ে আমি আমার জিনিসটা বানাবো। তো আমি দেখতেই পাচ্ছেন বোতলটাকে দুভাগে কেটে নিয়েছি, আগে থেকে কেটে রেখেছি যাতে ভিডিওটা লম্বা না হয়। তো বোতল আপনারা যে কোনো বাড়িতে পড়ে থাকা বোতল নিতে পারেন এবং এমনভাবে কাটবেন যাতে একটা পার্ট আরেকটা পার্টের মধ্যে এইভাবে ফিক্স হয়ে যায়, যেভাবে আমারটা ফিক্স হয়ে গেছে। এবং সেই অনুযায়ী কাটবেন, সেই সাইজ অনুযায়ী কাটবেন, যাতে আপনার মোটর এবং ব্লেড সেই যে পর্দাটা আমরা দেব সেই পর্দাটার থেকে একটু দূরে থাকে, যাতে ওর মধ্যে সেই ব্লেড না আটকায়। তো এবার আমি এর মধ্যে কিছু হোল করে নেব, যার মধ্যে আমার মোটরটাও ফিক্স হবে এবং ভেতরে যে হাওয়াটা যেটা মোটরটা টানবে সেটা বাইরেও বার করে দিতে পারবে। তো তার জন্য আমি কিছু হোল করে নেব। Let's go. এই যে দেখুন, আমরা পুরো ছিদ্র করে নিয়েছি, যে হাওয়া একটু বড় বড় করে করেছি যাতে হাওয়াটা ঠিকমতো পাস করতে পারে। এইবার আমি এটাকে খুলে নেব। আচ্ছা, এইবার লাগবে আমার একটা মোটর, যেটাকে আমি এর মধ্যে লাগাবো। তো মোটরটা আমি নিয়ে আসি। তো এবার আমি এই মোটরটা নিয়ে নিয়েছি। এইটা একটা ডিভিডি মোটর, 12 ভোল্টে রান করে। তো এই মোটরটা নেওয়ার কারণ এর 12 ভোল্ট স্পিড খুবই হাই এবং টর্ক খুবই হাই, তো সেই জন্য আমি এই মোটরটা নিয়েছি। এবং দেখুন, এই যে আমি মোটর জন্য যে হোলটা করেছি, এই মোটরটা পারফেক্টলি ফিক্সড। তো এবার আমি এটাকে ফিক্সড করে দেবো এবং চারদিক দিয়ে আমি গ্লুগান দিয়ে এটাকে ফিক্স করে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি এটাকে পুরো গ্লুগান দিয়ে এখানটা সিল করে দিয়েছি হট গ্লু দিয়ে। এবং এটা আমি ইউজ করেছি এই এই হোয়াইট গ্লু, যেটা খুবই শক্ত হয়। আরেকটা মার্কেটে আরেক ধরনের গ্লু পাওয়া যায় যেটা ট্রান্সপারেন্ট, কিন্তু ওটা অতটা শক্ত নয়। তো আমি এটাকে পুরো দেখতেই পাচ্ছেন আমি এখানে পুরো ব্লেডটা এখানে ফিক্স করে দিয়েছি, ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিয়েছি এবং এটা আশেপাশে কোনো দেওয়ালে ধাক্কা খাচ্ছে না। এই পার্টটা আমার শেষ। এইবার আমি এতে কিছু কারুকার্য করব। তো এর জন্যে আমার একটা পাইপ লাগবে, সেটা আমি এখানে নিয়ে আসছি। চলে এসছে আমার পাইপ। এই পাইপটা এবার আমি এর ভেতর লাগাবো। এবার এতে আমি কয়েক ড্রপ ফেভিকুইক দিয়ে দেবো, যাতে এটা এখনকার মতো আটকে যায়। জাস্ট টেম্পোরারি আটকানোর জন্য। এই দেখুন, পুরোপুরি আমি এখানটা সিল করে দিয়েছি। এবার এর ভেতর দিয়ে মানে কোনো রকম ময়লা বাইরে বেরিয়ে আসতে পারবে না। যে ময়লাটা ভেতরে ঢুকবে সেটা আর বাইরে বেরিয়ে আসবে না। তো এবার আমাদের মেন কাজ সেটা হচ্ছে এর ভেতরে একটা জালি লাগানো। সেই জালিটা এসে গেছে। এগুলো সব ম্যাজিকের কামাল। তো এই জালিটা আমি এতে ফিক্স করব, কিন্তু তার আগে আপনাদের বলে দিই
এই রকম জালি আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন। যে কোনো তার নেবেন, বাড়িতে তার পড়েই থাকবে, শক্ত দেখে তার নেবেন, তার মধ্যে কাপড়, যে কোনো কাপড়, সিনথেটিক কাপড় হোক কিংবা সুতির কাপড় হোক, আপনারা সেলাই করে নেবেন টান টান করে, তারপর গ্লু গান দিয়ে সাইডগুলো এরকম যেরকম সিল করে দিয়েছি সেরকম সিল করে দেবেন। এবার আমি এটা এতে লাগিয়ে নেব। এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট জায়গা, কারণ এই জায়গাটা যেন সিল থাকে, যাতে ভেতরে কোনো ধুলো ময়লা, মানে মোটরে যেতে কোনো ধুলো ময়লা না যায়। এবার এটা আমরা এতে লাগিয়ে নেব। এটা পুরোপুরি ফিক্স হয়ে গেল এবং এটা পুরোপুরি টাইট হয়ে আটকে গেল। এইবার আমরা শুরু করব আমাদের ওয়্যারিংয়ের কাজ। পুরোপুরি আমার কানেকশান হয়ে গেছে সবই। এই যে সুইচে আমি এখান থেকে সুইচে কানেকশান দিয়েছি এবং সেটা গেছে আমাদের মেন লিডে, এবং তারপর একটা তার নিয়ে ডাইরেক্ট মেন লিডে করেছি এবং এখানে একটা ডিসি সকেট। এবার আমি এটা পাওয়ার সাপ্লাইয়ের সাথে যুক্ত করে দেখাচ্ছি। এবার আমি পাওয়ার সাপ্লাইয়ের সাথে আমার এটাকে কানেক্ট করে দিয়েছি। এবার আমি এটাকে চালিয়ে আপনাকে দেখাবো। দেখছেই আপনারা দেখতেই পাচ্ছেন যে চলছে, সাউন্ডও শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ঠিক আছে, এবার আমি এতে হ্যান্ডেল লাগাবো, আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পিভিসি পাইপ দিয়ে আমি ধরার জন্য এটাকে একটা হ্যান্ডেল বানিয়েছি। তো এইটা আমি এতে লাগিয়ে দেবো। তার জন্যে আমি এখানে ইউজ করব ফেভিকুইক ইউজ করব এবং এটাকে এখানে লাগিয়ে দেবো। एक बूंद जिंदगी का। শুকিয়ে যাক। এবার এতে আমি এই সুইচটা ফিট করে দেবো। তো ফিট করে আপনাদের দেখাচ্ছি কীভাবে আমি ফিট করেছি। আমাদের এটা তৈরি হয়ে গেছে। এবার আপনাদের এটা চালিয়ে দেখানোর পালা যে এটা কাজ করছে কি করছে না। সাউন্ড আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, চালু হয়ে গেছে। চালু আমি করে দিয়েছি। এটাকে আপনাদের দেখানোর আগে একবার টেস্ট করেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরে জমেই রয়েছে। এই যে দেখুন, ঘরের কাজের জন্য ইউজফুল এবং কোনো সায়েন্স প্রজেক্টেও এটা খুবই ইউজফুল। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, এবং যদি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।